আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে আমাদের প্রাণীগুলো একটু ঝামেলায় আছে, কারণ এদের মেনটেন করাটা একটু ঝামেলা হয়ে যায়। সবাই কেমন যেন নির্জীব নির্জীব একটা ভাব। একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এই বৃষ্টির সময় গাছপালা রোপণ করাটা সুবিধা হয়। তো আমরা এই যে দেখেন আমাদের যে 12 মাসে একটা আমের গাছ, এটার নাম হচ্ছে চাইনিজ ড্রপ। তো এই চাইনিজ ড্রপের চারাটা এই শেডের ঠিক সামনের দিকে রোপণ করে দিলাম। মানে এই গাছটা একটু বামন টাইপের, মানে খুব বেশি বড় হবে না। তো এই গাছটাও কিন্তু 12 মাসে আম ধরে। তো এর আগে দেখাইছিলাম, যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন এটা। ওরা চলে আসছে, ওরা আসে হচ্ছে কেঁচু খাওয়ার জন্য। একটু আগে ও একটা কেঁচু পাইছিল, মাটি খুললে কেঁচু বেরোয়, আর এই কেঁচু খাওয়ার জন্যই কিন্তু এই হাঁসেরা চলে আসে। ওই যে ও খুঁজতেছে যে কখন একটা কেঁচু দেখবে আর লাফ দিয়ে ধরবে। এই হাঁসটা হচ্ছে মা, আর এই যে এখানে দুটো হচ্ছে ওর বাচ্চা। দেখেন মায়ের থেকে বাচ্চা আকারে অনেক বড় হয়ে গেছে সাইজে। বাচ্চাগুলো এখনো অ্যাডাল্ট হয় নাই। তা আমাদের ফিমেলটা কিন্তু আবার ডিম দিচ্ছে, আবার হয়তো 1.5 মাস পরে আমরা বাচ্চা পাবো ইনশাআল্লাহ। আমরা আর একটা গাছ বুনবো হচ্ছে এইখানটায়। তো এখানে আমাদের এই যে এরকম পড়ে গেলাম মাটি ভাঙা। তো আমাদের এখানে কিন্তু এই যে এরকম অগ্নিস্বর কলার চারা বোনা হয়েছিল। আনফরচুনেটলি কলার চারাটাকে গোড়া থেকে হাঁস এবং খরগোশ এরা কেটে দিছে। চারপাশ থেকে বেড়া দিয়েছিলাম, তারপরে ওরা কেটে দিছে, কি আর করার। তো এখন এখানে একটা ননি ফলের গাছ লাগাই দিব। আর ওইখানে আমাদের একটা গাছ মারা গেছে, ওইটাও খরগোশের কারণেই। খরগোশ হচ্ছে গিয়ে এটার গোড়া টোড়া একদম ছিলে ফেলছিল, বাকল উঠায় ফেলছিল, যে কারণে গাছটা মারা গেছে। তো এখানে আমরা হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে বেস্ট আমের চারাটা লাগাবো। কাটিমন, আমাদের যে কাটিমন আম গাছটা আছে, যেটাতে ওই যে কয়েকদিন আগে দেখাইছিলাম অনেক চমৎকার আম ধরেছিল, ওই গাছটা এখানে দিব। ড্রাম থেকে গাছ বের করা আসলে অনেক কষ্টকর। এই গাছটা এখানে বোনা হবে। আমাদের আম গাছটা রোপণ করা হচ্ছে এখন ড্রামে। গাছটা প্রায় 1 বছরের বেশি সময় ধরে আছে, গাছটা অনেক বড় হয়েছে। এগুলো হচ্ছে আমাদের ছাগলের ফার্ম থেকে ছাগলের গোবরগুলো নিয়ে আসা হয়েছিল, ছাগলের লাদি আর কি, যেটা অনেকদিন আগে নিয়ে আসা হয়েছিল, পচে এখন কম্পোস্ট হয়ে গেছে। গাছ রোপণের আগে এই গোবরগুলো দিয়ে দেওয়া হচ্ছে গর্তের মধ্যে। আলহামদুলিল্লাহ আমাদের কাটিমন আম গাছটাও রোপণ করা শেষ। এই যে দেখেন, এটা রোপণ করতে অনেক কষ্ট হইল। এর আগে কিন্তু এই যে এখানে আমরা হচ্ছে কি একটা ননি ফলের গাছ বুনছি, আর একটা বুনবো ওই জায়গাটায়। আর কাটিমনটা এখানে বুনলাম কারণ এই লাইনে আরো 2টা পার্মানেন্ট গাছ আছে, ওই যে কাঁঠাল গাছ আছে আরো 2টা। তো এই গাছটাতে অনেক ভালো আম ধরে, আর আমের কোয়ালিটি অনেক সুন্দর মাশাল্লাহ। তো সেই জন্যই এই গাছটাকে একটু যত্ন করে এই সামনে রাখা। কবুতরের খুব তো আগে দেখাইছি। আমরা এই কবুতরের জন্য কবুতরের যে বামটা বানাচ্ছি, সেই বামটা এই জায়গাটাতে প্লেস করার চিন্তা ভাবনা করতেছি। এই যে ড্রামটা যেখানে আছে, এখানে কচ্ছপের ট্যাঙ্কটা ঠিক ওই পিছনে। তো এখানে দিলে মোটামুটি এখান থেকে ধাপড়িতে ল্যান্ড করাটা ওদের জন্য অনেকটাই সুবিধা হবে। কমলার গাছটা বাঁচবে কিনা জানি না, কমলা গাছটার অবস্থা খুব বেশি ভালো না। এই যে দেখেন, বেড়া দেওয়ার পরেও এই যে দিকে চামড়া ছুঁড়ে ফেলছে। তো এটাতে অনেক সুন্দর কমলা হয়েছে, দেখা যাক কি হয়। এই গাছটা আমার অনেক প্রিয় একটা গাছ, সবাই একটু দোয়া করবেন এই গাছটা যেন বেঁচে থাকে এবং চমৎকার ফল দেয়। আর এই যে নুনি ফুলের গাছটা, এটা কিন্তু ঔষধি গাছ, এইটার বহুমাত্রিক ঔষধি গুণাগুণ আছে।
তো এটা এদিকে বেঁধে দিলে আর নিচে ডাল টালগুলো একটু ছেটে দিলে গাছটা কিন্তু সুন্দর হয়ে যাবে। গাছটা অনেক দিন ধরে ড্রামে ছিল, যে কারণে অত বেশি গ্রোথ আসে নাই। তো এখানে যেহেতু আসলাম, চলেন আমাদের ময়ূরের একটু আপডেট দিয়ে দিই। বিসমিল্লাহ। এই যে এখানে হচ্ছে আমাদের ময়ূরগুলো আছে, আর হচ্ছে গোল্ডেন ফিজেন্টগুলো আছে। এই যে ময়ূরগুলো মাশাল্লাহ। তো ময়ূরের যে প্রবলেমটা হয়েছে, প্রবলেমটা কিন্তু অনেকটাই এখন ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয় না। এই যে দেখেন এটা ঘুরতেছে এরকম। তো 100% এখনও ঠিক হয় নাই, তবে আমি আশাবাদী এগুলো খুব শীঘ্রই 100% সুস্থ হয়ে যাবে। এই যে গোল্ডেন সেব্রাইটগুলা, মোরগটা দেখেন উপরে উঠে আছে মাশাল্লাহ, মুরগি দুইটা নিচে। তো ওরা কিন্তু ডিম দিতেছে, খুব তাড়াতাড়ি ওদের থেকে আমরা বাচ্চা পাবো, কারণ ডিম কিছু দেশি মুরগি দিয়ে বসাইছি। আরও কিছু ডিম ফ্রিজে রাখা আছে, সেগুলো কয়েকদিনের মধ্যে বসাই দিব। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ওদের বাচ্চা পাবো। এখানে আমি আসছি, আর গোল্ডেন ফিজেন্টের ওই যে ছেলেটা, ওই যে ওই পাশে দেখেন এখন কত চমৎকার হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কালারটা দেখলে মন ভরে যায়। এটা হচ্ছে ছেলেটা, আর আমরা যে ফিজেন্টের বাচ্চাগুলো পাইছি এগুলো মেবি সবই মেয়ে হবে। এই যে এখানে আছে, এগুলো এখনো অ্যাডাল্ট হয় না, অ্যাডাল্ট হলে ওই খাঁচায় দিয়ে দেবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, গোল্ডেন সেপারেট গুলো দেখলে কিন্তু মন ভরে যায়, এত চমৎকার হয়েছে কোয়ালিটিটা, কালারটা, কোয়ালিটিটা কিন্তু একেবারে 100তে 100। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।